এই গাছগুলো লাগানো হচ্ছে, এটি হচ্ছে জারা ঘাস, ছাগলের বেশ পছন্দের একটি খাবার। প্রিয় দর্শক, ওই যে দেখতে পাচ্ছেন একটি গাছ থেকে বেশ কয়েকটা পয়া ছাড়ছে, যদিও খেতে খুব একটা বল নেই, তবুও মোটামুটি ফলন খুব ভালো। যারা গরু ছাগল পালন করবেন তারা অবশ্যই জারা গাছ রোপণ করবেন, এতে করে গরু ছাগল খাবে এবং পর্যাপ্ত পুষ্টির চাহিদা মিটবে এবং খুব দ্রুত মাংস বৃদ্ধি পাবে। এই হচ্ছে অবস্থা।